দুইটি জিকির খুবই পাওয়ারফুল, যত বেশি পড়বেন তত বেশি আপনি উপকৃত হতে পারবেন। এক নাম্বার হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এটা যদি আপনি দৈনিক 100 বার করে পড়তে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হুত্তাত খতায়াহু, যদি আপনার গুনাহ সাগরের ফেনা পরিমাণ হয়, আপনার সব গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যেই ব্যক্তি বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, প্রতিদিন যদি 100 বার করে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার জন্য এমন সুন্দর ব্যবস্থাপনা করবেন, আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ।